ডিয়ার লার্নার্স, আপনাদের সকলেরই শারীরিক ও মানসিক সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের এই ছোট্ট ক্লাস আয়োজনটি। ক্লাস আয়োজনের শুরুতেই আপনাদের অবশ্যই আহ্বান জানাবো, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে হোয়াইট বোর্ডটির দিকে তাকাতে। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করুন হোয়াইট বোর্ডের একবারে উপরে ফিলিং ইন দ্য গ্যাপস উইথ কানেক্টরস অফ লিঙ্কার্স, অর্থাৎ সমন্বয়কারী শব্দ বা শব্দগুচ্ছ দ্বারা শূন্যস্থান পূরণ প্রণালী। লার্নার্স, যতগুলো নিয়ম আমাদের শিখতে হয় উক্ত চ্যাপ্টারকে ঘিরে, তার মধ্য থেকে অতীব গুরুত্বপূর্ণ একটি নিয়ম নিয়ে আমার আজকের এই ছোট্ট ক্লাস আয়োজন। নিয়ম 4, ক্লাসের সাবজেক্ট ম্যাটার বা বিষয়বস্তু। আমি নিয়ম 4টি সুন্দরভাবে পড়ে শোনাবো, আপনারা স্ব জায়গা থেকে উপলব্ধি করবেন। বাক্যের দুটি অংশের বা ক্লোজের শুরু বা মাঝে শূন্যস্থান। বাক্যের দুটি ক্লোজ বা দুটো অংশের শুরুতেই কিংবা মাঝে যদি শূন্যস্থান থাকে, প্রথম ক্লোজটি সাধারণত প্রেজেন্ট ডিফিনিট এবং শেষের ক্লোজটি হয় প্রেজেন্ট পারফেক্ট হবে, নাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস হবে বা ফিউচার ইনডিফিনিট টেন্স সাধারণত হয়ে থাকে। তবে এক্ষেত্রে শূন্যস্থানে কি বসবে এটি নিয়ে আলোচনা। নিচে দুটো বাস্তব উদাহরণ দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন লার্নার্স। এই বাস্তব উদাহরণগুলোর মধ্যে প্রথমটিতে আমি বলেছি উই নো, একটি অংশ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে প্রথম অংশটি, তারপরে শূন্যস্থান। এবং দ্বিতীয় অংশে মনি হ্যাজ ডান দ্য ওয়ার্ক। আপনাদের যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা টেন্স সম্পর্কে জ্ঞান থাকে তাহলে মনি হ্যাজ ডান দ্য ওয়ার্ক এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। তাহলে দুটি অংশের মাঝে শূন্যস্থান, প্রথমটি প্রেজেন্ট ডিফিনিট পেয়েছি নিয়মে যেমন বলেছি, এবং দ্বিতীয় অংশটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স এ আছে, হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকবে বা ফিউচার ইনডিফিনিট বা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলছিলাম, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। 2 নম্বর উদাহরণটির দিকে তাকান। সয়াল থিংস, এটি প্রেজেন্ট ডিফিনিট টেন্সের একটি বাক্য যদি টেন্স সম্পর্কে জ্ঞান থেকে থাকে আপনাদের। তারপরে শূন্যস্থান দেখুন আমার নিয়ম অনুসারে। তারপরে দে উইল রিটার্ন সুন, এটি ফিউচার ইনডিফিনিট টেন্স বা সিম্পল ফিউচার টেন্সে আছে নিয়মে আমি যা বলেছি। দ্বিতীয় অংশটি সাধারণত কোন টেন্সে থাকতে পারে, পারফেক্ট, প্রেজেন্ট কিংবা প্রেজেন্ট কন্টিনিউয়াস বা ফিউচার ইনডিফিনিট টেন্সে, সেভাবে কিন্তু মিলে গেছে। এবার কথা হচ্ছে শূন্যস্থানে কি বসবে। দেখুন স্পষ্টভাবে রেড কালার দিয়ে হাইলাইটেড কানেক্টর হিসেবে দ্যাট এসেছে, এখানেও কিন্তু দ্যাট এসেছে কানেক্টর হিসেবে বা লিঙ্কার হিসেবে। আর গঠনে আমি বলেছি বাক্যের ভাবের উপর নির্ভর করে, এটা কিন্তু ভাবের উপর নির্ভর করবে, ভাবের উপর নির্ভর করে যে, এই দেখুন যে লেখছি ইনভার্টেড কমা মধ্যে রেড কালার দিয়ে হাইলাইটেড, যে অর্থে দ্যাট বসবে। লার্নার্স, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কানেক্টর বা লিঙ্কার দ্বারা শূন্যস্থান পূরণের ক্ষেত্রে এমন কতগুলো স্পেসিফিক নিয়ম আপনাদের জীবনে চলে আসবে, যেগুলোর ক্ষেত্রে নিয়মগুলোর ক্ষেত্রে আমি মিন করতে যাচ্ছি ভাষাগত জ্ঞানের উপরে অনেকটা কিছু নির্ভর করবে। কারণ স্পেসিফিক কোনো ক্লু বা ফর্মুলা আকারে 8-10টি চ্যাপ্টারের মতো এই সমস্ত নিয়মগুলো শেখানো বা বোঝানো সম্ভব হয় না। যেমনটি কিনা আমি গঠনে বলেছি বাক্যের ভাবের উপর নির্ভর করে অন্তর জায়গা যে অর্থে দ্যাট বসবে। তাহলে উপরে আমরা মিনিং নেওয়ার চেষ্টা করি, আমরা জানি মনির কাজটি করেছে, তাহলে আমরা জানি দ্যাট মানে যে মনির কাজটি করেছে, তাই নয় কি লার্নার? 2 নম্বরটিতে সয়াল থিংস, সয়াল চিন্তা করে ভাবে, শূন্যস্থান দে উইল রিটার্ন সুন, তারা শীঘ্রই ফিরবে। তাহলে সয়াল ভাবে যে বা চিন্তা করে যে বা মনে করে যে তারা শীঘ্রই ফিরবে, তাহলে অবশ্যই যে অর্থে দ্যাট বসেছে। এগুলো কিন্তু ভাষাগত জ্ঞানের উপর নির্ভর করে। স্পেসিফিক ক্লু বা ফর্মুলা যতটুকু নিয়মে বলেছি এর ব্যতিক্রমও ঘটতে পারে, এগুলো কিন্তু ফিক্সড নিয়ম নয়। তবে আশা রাখি যতটুকু আমি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছি নিয়মটিতে আপনাদের জন্য যথেষ্ট হবে। লার্নার্স, একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দ্যাট এখানে বর্তমান বা ভবিষ্যৎকালের সেন্সে আমি ব্যবহার করেছি, কিন্তু এর আরো অনেকগুলো ব্যবহার আছে। সবকিছু যদি জানতে পারেন সত্যিকার অর্থে বেসিক বা ফাউন্ডেশন আপনার স্ট্রং হবে দ্যাটকে ঘিরে। কাজটি করার জন্য আমন্ত্রণ রইল। আমার দ্বারা পরিচালিত হচ্ছে অপর একটি চ্যানেল, ইউটিউব চ্যানেল ইংলিশ টিউব ফর অল। চ্যানেলটির সমস্ত ভিডিওগুলো কেবলমাত্র বেসিক মনের মতো করে এবং স্পোকেন শেখার জন্যই মূলত আপলোড করতেছি। আমি ঘরে বসেই কারো সাহায্য ছাড়াই, কারো শরণাপন্ন না হয়ে শিখবেন কিভাবে বেসিক মনের মতো করে আর বলবেন ফাটাফাটি স্পোকেন। লার্নার্স, তার পাশাপাশি আমি রচনা করেছি আপনাদের জন্য এমন অনেক বই, জেএসসি, এসএসসি এবং এসএসসির জন্য পৃথকভাবে পেপার 1 এবং পেপার 2 এর বই সিলেবাস অনুসারে, চাকরি প্রত্যাশী বন্ধুদের জন্য, যারা বিসিএস ক্যাডার হতে যাচ্ছেন তাদের জন্য প্রিলি এবং রিটার্নের বই, ব্যাংক জব এবং আদার জবের জন্য বই, অ্যাডমিশন টেস্ট বা ভর্তি যুদ্ধে যারা নামতে যাচ্ছেন তাদের জন্য বই শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। যথাবিহিতভাবে বিষয়টি সম্পর্কে প্রাপ্তি স্থান সহ আপনারা আমার দ্বারা অবহিত হবে। সংগ্রহ করে নেবেন বইগুলো, বাসায় বসে থেকে ভিডিওতে দেখানো প্রসেস অনুসারে স্ব জায়গা থেকে প্র্যাকটিস বা অনুশীলনটি চালিয়ে যাবেন। আর আজকের এই ছোট্ট ক্লাস আয়োজন থেকে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আজকের এই নিয়মটিকে ঘিরে একটি ছোট্ট প্র্যাকটিস সেশনের আয়োজন করতে চাচ্ছি। আর 10টি দিনের মতো শুরু হয়ে গেল। যদি বলি উই বিলিভ শূন্যস্থান রহমান
has done the work. We believe that Rahman has done the work. আমরা বিশ্বাস করি যে রহমান কাজটি করছে। They trust, শূন্যস্থান, we will not endanger them. They trust that we will not endanger them. তারা বিশ্বাস রাখে যে আমরা তাদের বিপদে ফেলাবো না। যদি বলে I guess, শূন্যস্থান, Mr. Rahman has returned. আমি মনে করি যে রহমান সাহেব ফিরেছেন। They think, শূন্যস্থান, Reja will come back to his residence soon. They think that Reja will come back to his residence soon. তারা ভাবে যে রেজা শীঘ্রই তার বাসস্থানে ফিরে আসবে। We understand, শূন্যস্থান, they will return us the money soon বা give us the money soon back. আমরা বুঝি যে তারা শীঘ্রই আমাদের টাকাটি ফেরত দেবে। I remember, শূন্যস্থান, they are doing something special. আমি স্মরণ করছি যে তারা ভালো কিছু করছে। I believe, শূন্যস্থান, রহমান is starting well. তাহলে I believe that রহমান is starting well. আমি বিশ্বাস করি যে রহমান ভালোভাবে পড়াশোনা করছে। প্র্যাকটিস সেশনের এই বাক্যগুলো আজকের এই নিয়মটিকে ঘিরে, নিয়মটিকে বোঝার ক্ষেত্রে আরও বেশি কাজে লাগবে আপনাদের, এমনটি আশা রাখছি। আশা রাখি আপনাদের কাছে একটি আপিল, বেশি বেশি শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলোর উপরে। সাবস্ক্রাইব করে নিয়েছেন যারা চ্যানেলটি আমার, তাদের প্রতি কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। যারা করেননি আশা করব শীঘ্রই করে ফেলবেন, এবং সাবস্ক্রাইব করার সময় যেমন বেল আইকনটি চেপে দেবেন, ঠিক তেমনি অল অপশনটি চেপে দেবেন সমস্ত নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। লার্নার্স ভালো থাকবেন, বাই।